না, তোমার ব্যানানা তুমি খাও। ব্যানানাতে ভাগ বসাতে চাই না। আমার ব্যানানা নেই। হ্যালো গাইস, দিস ইজ টিনা। আজকে আমরা চলে এসেছি। একটু আগে আমরা কল্পনা করছিলাম যে আজকে আমরা ব্রেকফাস্টে কিছু খাইনি, মানে ইভিনিং স্ন্যাক্সে কিছু নিইনি। তো আমরা ইভিনিং স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। এখানে আমাদের আছে একটা ডিমের অমলেট মানে পোচ, আর দুটো স্যান্ডউইচ, শসা, আর এখানে আছে একটা কলা। একদম হেলদি অ্যান্ড পুষ্টিকর খাবার। তো আমরা হেলদি খাবারই খেতে চাই ডেলি ডেলি, কোনো জাঙ্ক ফুড কখনো কখনো দেখাবো, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমরা হেলদি ফুডই খাবো। তো চলো আজকে আমরা শুরু করি। তুমি কিছু বলবে? হ্যালো, দিস ইজ সুপর্ণা। আজ আমরা চলে এসেছি তো হেলদি খাবার নিয়ে। এখানে আছে স্যান্ডউইচ, কলা, ডিমের পোচ, সস আর শসা। তো আমরা এখন এটা দুজনেই খাবো। আমরা ননদ বৌদি এখন এটা খাবো, কিন্তু কোনো চ্যালেঞ্জ করবো না। আস্তে আস্তে এনজয় করে খাবো। চ্যালেঞ্জ আমরা করতে ম্যাক্সিমাম টাইম ঘরের খাবারটাই খাওয়ার চেষ্টা করছি, কারণ একে তো শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু আমাদেরও ইচ্ছা করে না রোজ রোজ বাইরের খাবার খেতে। তাই জন্য এখন থেকে আমরা ঘরে যেটা যখন পাবো তাই খাবো। তোমরা সেটাতেই এনজয় করবে, দেখবে। ঠিক আছে, চলো শুরু করি। স্যান্ডউইচটা কেমন হচ্ছে? আমি বানিয়েছি, আমার এটা না, এটা আমি কেটেছি, কিন্তু বানাতে গিয়ে পুড়ে গেছে। কোনো ব্যাপার না, তাই খারাপ। পুরাটা আমার ভাগেই পড়েছে, যেহেতু আমি পুড়িয়েছি। একটু পোড়া ফ্লেভার, তাও ভালো, টেস্টি। পোড়ার রেসিপি যদি চান ওর কাছে চলে আসবেন, পোড়ার রেসিপিটা দিয়ে দেবে। স্যান্ডউইচটা একদম। তাওয়ার মধ্যে রেখে দিয়ে ও ভুলে গেছিলো, সেই জন্য এটা পুড়ে গেছে। তো আপনাদেরও যদি পোড়ার রেসিপি চাই তো ওর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। একদম, আমি দিয়ে দেবো। ভালো লাগছে। এটার সাথে ওই ইয়ে হয় না, স্পুন, কাটার, ছুরি কেটে কেটে খায় বিদেশি স্টাইলে। আনতে ভুলে গেলাম, নিচে ছিল। ওটাই করতে হতো। ঠিক আছে, বাঙালি হয়ে হাতে খাওয়ার মজাটাই আলাদা। দেখো ওরা স্যান্ডউইচটা এত টেস্টি হয়েছে যে আমি যে সস দিয়ে খাবো সেটাই ভুলে গেছি। ডিমের পোচটাই ভালো লাগছে। আধা কাঁচা ডিমের পোচ হেবি লাগে। স্যান্ডউইচ শেষ। চ্যালেঞ্জ করিনি, তাও শেষ খেয়ে ফেলেছি। কেমন লাগছে? অনেক টেস্টি। সব থেকে পছন্দের খাবার। খুব ভালো লাগে। একটু পোচটা একটু কুসুমটা কাঁচা কাঁচা থাকবে, হাফ বয়েল হবে। সস ছাড়াই বেশি ভালো লাগলো আমার। আমরা কলাটা খাবো। এটা একবারে মুখের ওখানে যাবে না, কেমন লাগবে দেখতে। ডবল মিনিং কথা হয়ে যাচ্ছে। আমার
আমার আমার করতে নেই, আমাদের আমাদের করতে হয়। আমাদের থেকে আমার টমাটোরটা তুমি খেয়েছো? খাওয়ার সময় সব কিছু আমাদের, মানে তোমার প্লেটে এক্সট্রা থাকলে সেটা আমারও হয়ে যেতে পারে। আমাদের একটা বিরিয়ানি হলে ম্যাক্সিমামটা আমারই হয়ে যেত, মানে আমাদের হতো, তোমার একার না। আমারটাও সব খেয়ে নেয় ও, পেটটুকু থাকার। আমি অনেক খেতে ভালোবাসি, ভাত তো খাবো খেতে না। বসবে, কিছু পছন্দ হলে না বলে নিয়ে নেয়, আমার রাগ হয় না। ও কাক ঠোকরার মতন ঠুকিয়ে ঠুকিয়ে খাবে, আমার ওর খাওয়া দেখলে রাগ হয়, ওই জন্য আমি নিয়ে নিই। চোখ বন্ধ করে এক্সপ্রেশন দিতে গেলে চুরি হয়ে যাবে। ফিনিশ করে বসে আছে, কি করবো, তাড়াতাড়ি খাওয়া যাবে, কাক ঠোকরা ঠোকাচ্ছে। এনজয় করে খাচ্ছে। যখন তুমি ভাববে এনজয় করে খাবে, তখন সেই খাবারটা আমাদের হবে, শুধু আমার একার হবে না। না, লোভ দিচ্ছে, পেট ফুলবে আমার। ভালো লাগে খেতে, কি করব, জীবন তো একটাই, খেয়ে বাঁচি না। তাই বলে আমারটা কেন বললাম না আমাদের, খেতে বসে কোনো কিছু আমার নয়, আমাদের। আমাদের মানে আমাদের, হ্যাঁ কেন তোমারগুলো এবার আমার থালাতে ঢেলে দেবো, এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে অবশ্য, তাও তাও ঠিক আছে, নিয়ে নেবো। পুরোটাই শেষ করে দেবে। এবার ব্যানানা দিক থেকে দেখা গেলো এদিক দিয়ে কামড়ে খেয়ে নিল। না, তোমার বেনানা তুমি খাও, বেনানাতে ভাগ বসাতে চাই না। আমার ব্যানানা নেই। ব্যানানায় লিপস্টিকের দাগ লেগে গেল, দেখা যাচ্ছে। খাও দেখি ভালো করে। ব্যানানায় লিপস্টিকের দাগ লেগে গেছে। ধরেছো অনেক সুন্দর করে। কেয়ারফুলি এইভাবে ধরতে কেটে পড়বে। মনে হচ্ছে সস দিয়ে খাই, কিছু বলবে না। কলাটা কিন্তু আমাদের বাড়ির গাছের, কেনা কলা নয়। এই জন্য এটা যদি আমার থেকে চুরিও হয়ে যেত আমার আপত্তি ছিল না। হ্যাঁ, এটা আমাদের কেনা কলা নয়, আমাদের বাড়ির গাছে। আমরা আমরা যেহেতু বেড়াতে এসেছি, সেজন্য বাবা অনেক কলার কাঁদি কেটে সেটাকে রেখে দিয়েছে, পাকছে। আর যখন যার মানে যাচাই, নিচ্ছি আর খাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি, মানে ইচ্ছা মতন খেয়ে যাচ্ছি। ফিনিশ। আমার তো অনেকক্ষণ আগেই ফিনিশ হয়ে গেছে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো আর সাবস্ক্রাইবটা করতে প্লিজ কেউ ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে।